সো হোয়াটসঅ্যাপ বন্ধুগণ, অলরেডি আমাদের কাছে রয়েছে তুলসী কফ সিরাপ, যেটা সর্বশ্রী হার্বসের। আর এটা দেখতে পাচ্ছেন 100% আয়ুর্বেদিক প্রোডাক্ট। এটা আসে আমাদের কাছে 100 ml এর একটা কন্টেনারে, আর আপনারা চাইলে 200 mlও পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছেন, এর যদি দাম দেখি এখানে দেখতে পাবেন 110 টাকা এমআরপি রয়েছে। এখানে এক্সপায়ারি ডেট, ব্যাচ নাম্বার, ম্যানুফ্যাকচার অলরেডি মেনশন করা রয়েছে। এটা সর্বশ্রী হার্বস প্রাইভেট লিমিটেড তৈরি করে থাকে এবং মার্কেটেড করে থাকে। ফুল অ্যাড্রেস মেনশন করা হয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। এটা জিএমপি সার্টিফাইড, আইএসও সার্টিফাইড, হাল সার্টিফাইড এবং যেগুলো সার্টিফিকেশন লাগে সবগুলো সার্টিফিকেশন এখানে রয়েছে। কোম্পানি নিজেই স্যাটিসফ্যাকশন গ্যারান্টেড লোগো বা চিহ্ন দিয়ে দিয়েছে। চলুন বক্সটাকে ওপেন করে দেখি বক্সের মধ্যে কী কী রয়েছে আর এটা কী কী দিয়ে তৈরি আপনারা চাইলে দেখতে পারবেন। এখানে যে কম্পোজিশনগুলো রয়েছে সম্পূর্ণ আয়ুর্বেদিক কম্পোজিশন, তাই এর কোনো সাইড এফেক্ট নেই। কত এমজি করে রয়েছে এখানে ফুল মেনশন করা রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। চলুন বক্সটা ওপেন করে দেখি বক্সের মধ্যে কী কী রয়েছে। বক্সটাকে ওপেন করার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি একটা 100 ml এর একটা সর্বশ্রী হার্বসের ml এর একটা তুলসী সিরাপ রয়েছে, আর আদারওয়াইজ বক্সের মধ্যে কিছু নেই। জাস্ট দেখতে পাচ্ছেন যে তুলসী সিরাপটা কেমন দেখতে সর্বশ্রী হার্বসের, আর এটা কী কী কাজে ব্যবহার করতে পারবেন। এটা বিশেষ করে কাশির জন্য আপনারা বুঝতে পারছেন। তুলসী কফ সিরাপ মানে আপনার যে কোনো প্রকারের কাশি হতে পারে, আপনার বুকে চাপ থাকতে পারে, সেই বুকের চাপকে কিন্তু নিরাময় করতে পারে এই তুলসী কফ সিরাপ। এটা খাওয়ার নিয়ম হলো দিনে 2 বার। যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তাদের জন্য 15 ml করে খেতে পারবেন, অথবা আপনার বয়স কত সেই হিসেবে ডোজটা নিতে হবে। এর কোনো সাইড এফেক্ট নেই, চাইলে আপনারা পারচেস করতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, টেলিগ্রামে চাইলে আপনি জয়েন করতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।